অনেকেই আছে পাঙাশ মাছ খেতে পারে না। যারা খেতে পারেন না তারা আজকে আমার এই রেসিপিটি ফলো করে একবার রান্না করে দেখবেন, পাঙাশ মাছের ফ্যান হয়ে যাবেন। গ্রামাঞ্চলে ঝোপঝাড়ে একটা পাতা হয় যেটাকে বই পাতা বলে, অনেকে আবার খসখসে পাতাও বলে। এক এক জায়গায় এক এক নামে চিনে, এক এক জায়গার ভাষা এক এক রকম। আমাদের নোয়াখালীতে বলে বই পাতা, বই পাতা নামেই চিনি। বই পাতা দিয়ে ঘষা দিলে মাছ একদম পরিষ্কার হয়ে যায়। এখানে আমি কাঁচা মরিচটাকে সিদ্ধ করে পেঁয়াজ রসুন দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। একটু হলুদ আর একটু তেল দিয়ে মাছটাকে মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দেবেন। পানিটা শুকিয়ে এলে হয়ে যাবে আপনার পাঙাশ মাছের পাতুরি। আমার হাতে অনেক কাজ থাকার কারণে আমি শেষটা দেখাতে পারলাম না। নামানোর আগে একটু ধনেপাতা অ্যাড করে দিবেন।